হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে ইংরেজির নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকে আমরা জানবো যে গেট ইংরেজি জানার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা জানবো যে গেট কখন বসে এবং বাক্যের মধ্যে টেক কখন বসে। এই ২ টা টপিক না জানলে তোমার ইংরেজি স্পোকিং ইংলিশটা তোমার অসম্পূর্ণ রয়ে যাবে। সো এটা জানতেই হবে। এবং নতুন ইংরেজি নিয়ে স্পোকিং, রাইটিং এবং লিসেনিং সকল ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশেই থাকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আ তাহলে তোমরা নতুন কিছু শিখতে পারবে। সো আজকে শুরু করি। গেট কখন বসে, টেক কখন বসে? আমরা যদি দেখি গেট কখন বসে, গেটের ব্যবহারটা যদি আমরা দেখি, গেট মানে সাধারণত পাওয়া, অর্জন করা বা হাতে আসা এমন বোঝাতে গেট বসে। রেজাল্ট বা শেষ অবস্থা বুঝাতে গেট ব্যবহৃত হয়। আ তারপর ব্যবহার যদি আমরা দেখি কিছু পাওয়া ওইটা যদি আমরা ইংলিশ করতে যাই তাহলে গেট বসে। যেমন I get a job, আমি চাকরি পেয়েছি। I get a gift, আ সে উপহার পেয়েছে। অবস্থান বা পরিবর্তন বোঝাতে গেট বসে। যেমন I get a treat, tired, I get a tired, আমি ক্লান্ত হয়ে গেলাম। সে রেগে গেল। He get angry. কেউ কিছু দিলে বোঝাতে বা ন্যাচারালি পাওয়া বোঝাতে গেট বসে। ডিড ইউ গেট মাই মেসেজ, তুমি কি আমার মেসেজ পেয়েছো? এমন বোঝাতে গেট বসে। এখন যদি আমরা দেখি যে টেক কখন বসে, টেক মানে সাধারণত নেওয়া, গ্রহণ করা বা নিজের হাতে নেওয়া। অ্যাকশন বা কাজটা করার দিকটা বোঝায় এমন বাক্যগুলোকে বোঝাতে টেক বসে। নিজে কিছু নেওয়া যখন ব্যবহৃত I take this phone, I take this pen এমন বোঝাতে take ব্যবহৃত হয়। যেমন আ প্লিজ টেক দিস বুক, অর্থাৎ আমার বইটা নাও। প্লিজ টেক দিস বুক। হি টেক মাই ফোন, সে আমার ফোন নিল। সময় বা ওষুধ বা ছবি বোঝাতে ইটস টেক 2 আওয়ার্স, অর্থাৎ ২ ঘন্টা লাগে। এমন বোঝাতে টেক ব্যবহৃত হয়। টেক দিস মেডিসিন, এই ওষুধটা খাও। টেক এ ফটো, ছবি তোলো। যাত্রা বা রাস্তা বোঝাতে টেক দিস বাস, টেক দি বাস, বাসে যাও। টেক দি লিফট রোড, বাম রাস্তা নও। এমন বোঝাতে টেক শব্দটা ব্যবহৃত হয়। এখন আমরা জানলাম যে গেট এবং টেক কখন কোন বাক্যের মধ্যে কিভাবে ব্যবহৃত হয়। এমন ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকো। জিনিসগুলা সাধারণ হতে পারে কিন্তু এগুলা ইংরেজি শিখার জন্য, বোঝার জন্য, জানার জন্য এবং বলার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো সবাই ভালো থেকো এবং নতুন ইংরেজি শেখার জন্য আমাদের চ্যানেলের পাশেই থাকো।